যাদের সাউন্ডের প্রবলেম হচ্ছে তারা এই উপরে তিনটা যে ইয়ে আছে দেওয়া আছে সেখানে ক্লিক করবে, করে নিয়ে এখানে যাবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবে একটা অপশান আছে সাইড সেটিং। সাইড সেটিংয়ে যাবে, মাইক্রোফোন আছে, আস্ক করা আছে, এটাকে অ্যালাউ করবে। যদি দেখো যে তাও হচ্ছে না, তো এখানে দেখো নিচে লেখা আছে http://my.net, এখানে ক্লিক করবে, করে এখানে দেখো সাউন্ডটা অ্যালাউ করা আছে, ক্যামেরা অ্যালাউ করা আছে, মাইক্রোফোনটা অ্যালাউ করা আছে। এই তিনটাকে অ্যালাউ করবে, তাহলেই মাইক্রোফোনের আর প্রবলেমটা হবে না। যদি তাও প্রবলেম হয় তাহলে দেখবে এই যে উপরে ব্লক অ্যালাউ করা আছে, ব্লকের মধ্যে তোমার ওই সাইটটা আছে কি না সেটা চেক করবে। অ্যালাউয়ের মধ্যে কোন কোন সাইটগুলো আছে সেটা একবার চেক করে নেবে। যেমন অ্যালাউয়ের মধ্যে আমার এই দুটো সাইট আছে বলে এটা শো করছে, এগুলো চেক করে নেবে, তাহলে এটা হয়ে যাবে। ঠিক আছে।